আপনি এটা অর্ডার করেছেন এটাই তো? হ্যাঁ ঠিক আছে তো স্যার দেখেন এটা তো হ্যাঁ এবার একটু হ্যাঁ এইটাই, এবার এটা খুলে দেখো ভেতর থেকে, কারণ ড্যামেজ প্রোডাক্ট যদি বেরোয় সেটা তো করতে হবে, কনফার্ম করতে হবে না। ব্র্যান্ড বক্স দেখে নিন, ঠিক আছে তো আপনার? হ্যাঁ হ্যাঁ এটাই এইটাই তো। এটা কিসের ছিল? লাভা। লাভা A1। মালাসের ম্যাঙ্গোটা আনতে হবে। চার্জারটা ধরুন, ঠিক আছে? সেটটা গান্ধী দেখা যাচ্ছে। ব্যাটারি ঠিক আছে, ব্যাটারিটা ভেতরে আছে। ঠিক আছে তো নাকি? এটা এটা কি এরকম? ওটা স্টিকার লাগানো। আচ্ছা ওটা চালু করে না দেখানো যাবে না, যদি ভেতরে যদি কোনো ব্যাটারি প্রবলেম কিনা সেটা তো দেখতে হবে। সেটা তো আপনার তো সেটটা ড্যামেজ আছে কিনা সেটা দেখিয়ে দিতে পারি আমি, সব কিছু তো আমি করতে পারবো না। এই দেখুন সেট ড্যামেজ নেই কোনো, ঠিক আছে? ঠিক আছে। ওকে, ওকে। এবার ওটিপিটা বলুন।